আসেন। কারেন্টটা গেল, আসলো আবার গেল। কি গরমে ভালো লাগে এগুলো। লকডাউন মাসে, না না মাঘ মাসে এই এতদিন গরিব আনবে ফিরে দিলে চা হবে কারেন্ট। আয় বাবা আয়। কথা ছিল ওগুলো। মনে কিন্তু কেউ যাওয়া হয়নি দাদা। আসলে আরে কি বাবা, সময়ের অভাব। আমি তো 8 বছর আগে গেছিলাম দীঘাতে। রাত্রেবেলা ওই আমার এক ভাস্তি, আমার বোন ভাইয়ের মেয়ের বিয়ে হলো। ওর মেয়ে রাত্রে যায়, রাত্রি চলে আসছে। মাথাগুলো অসুস্থ। তো সেদিন তোমাকে মেসেজ করে দিলাম না, না? আমরা গেছিলাম টোটো নিয়ে। গেছিলাম হচ্ছে দীঘাহাট থেকেও 6 কিলোমিটার ভিতরে। আর আমাদের আত্মীয় মারা গেছিল, তো টোটো নিয়ে গেছিলাম। ওখান থেকে বাড়িতে এসে পৌঁছাইছি রাত 12টায়।
হ্যাঁ